খালি জায়গা বলতে কিছু নেই। সো গাইস সবাই এখন বসে বসে কথা বলছে আর আমি এখানে বোর হচ্ছিলাম একা একা। কি করব না বুঝতে পারছিলাম না। আর দেখো আমার পাশে একটা ঘড়ি লাগানো, তার টিক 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 শব্দ শুনেই আমি টাইম পাস করছিলাম। যাই হোক এখনই বেরোবো আমরা। সো গাইস আমরা পৌঁছে গেছি এয়ারপোর্ট, আগরতলা এয়ারপোর্ট। এনিওয়ে গাইস এইবারের ট্রিপটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছে। আমরা চারজনাই খুব এনজয় করেছি। এবার ভাবো তো 4 নম্বরটাকে, 3 নম্বরটা আমি, পাপা আর মা, 4 নম্বরটা আমার হলো ছোট কিউট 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 ভাই। সো গাইস আমরা এখন এন্ট্রি করে ভেতর দিকে যাব। আর আমাদের গেট নাম্বার পড়েছে হলো গেট 4। এখানে আমাদের ওয়েলকাম করলো। সো গাইস এখানে প্রসেস চালু আর আমরা এদিক সেদিক দেখছি। সো ফাইনালি আমাদের বোর্ডিং কমপ্লিটেড, সিট নাম্বার পেয়ে গেছি। আর আমি উইন্ডো সাইডটাই চুজ করেছি। আমি উইন্ডো সাইড, মাম্মা মিডলে আর পাপা সাইডে। সো গাইস এখন আমাদের বোর্ডিং পাস চলে এসছে আর পিছনের লাগেজের নাম্বারস। তিনজনে 3টে। আমাদের ট্রিপ আগরতলা টু গুয়াহাটি। সো গাইস আজকে তো ক্রিসমাস, তাই এখানে কি সুন্দর করে ডেকোরেট করা হয়েছে দেখো। এখন আমরা চেকিং করে এসে এখানে বসেছি। আমাদের গেট নাম্বার 4, তো 4-এর পাশেই বসে আছে। Guys, see our flight. रुको 9090 सामान कक्ष में या अपने सामने वाले को रखें और शीघ्र अपने स्थान पर बैठ जाएं। इससे बाकी यात्रियों को आगे। फ्रेंड्स আমরা সিটে এসে বসেছি, বাট পাপা এখনো আসেনি, পাপার চেকিং হয়নি। পাপা আসছে। Where's my papa? So guys, পাপা চলে এসেছে, বসে পড়েছে সিটে আর আমি উইন্ডো সিট পেয়েছি। So excited. দেখো ফ্লাইটের পুরো অ্যাম্বিয়েন্সটা। रेडियो और सज्जनों, समय पर उड़ान भरने के लिए आपसे निवेदन है कि आप अपना सामान ऊपरी सामान कक्ष में या अपने सामने वाले। দেখো আমি এটা এখান থেকে পেয়েছি। এটা একটা খালি প্যাকেট ছিল। তো এখানে লেখা আছে আই এম হিয়ার ইফ ইউ নিড মি। তো গাইস আমি এতক্ষণ একটা চুইংগাম চিউ করছিলাম, তো ওটাকে অনেকক্ষণ ধরে ভাবছিলাম ফেলবো বাট ডাস্টবিন খুঁজে পাইনি। যেখানে দেখলাম এটা রাখা, এটাতে ঢুকিয়ে দিয়েছি।
ফেললে এটা তোমারটা বের করে নিয়ে ফেলে দিও, আর নিজের ফেলো না, নিচে ব্যাগে ঢুকিয়ে দিও। সো গাইস, আমাদের ফ্লাইট এখনো টাইম হয়নি, ও আর 10-20 মিনিটে হয়ে যাবে। দেখো গাইস কত মানুষ আসছে। গাইস, আমাদের এয়ারলাইন্সটার নাম হলো আকাশা এয়ারলাইন্স, আর এখানে কিছু গাইডলাইন্স দেওয়া আছে। সো এখানে ফুডসের কিছু আইটেমস আছে, 100-150 অ্যারাউন্ড। দেখো এটার উইংস এত বড়, ভিতর থেকে তো অনেক বড় লাগছে। और शीघ्र अपने स्थान पर बैठ जाए। इससे बाकी यात्री দেখো আমাদের ছোট্ট গপু দেখছে, দেখো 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 দেখো। এখন আমি তোমাদের আরেকটা ইনফরমেশন দিই যে আমি কিন্তু আকাশা এয়ারে প্রথমবার ফ্লাই করব। এয়ারলাইনের প্রাইস কিন্তু অন্য এয়ারলাইন্স থেকে খুবই চিপ রেটে। গাইস, আমাদের মতো মিডল ক্লাস লোকরা সবাই ফ্লাই করতে পারবে, অ্যান্ড এটা ট্রেনের টিকেটের থেকে সামান্য একটু বেশি ডিফারেন্স না। গাইস, বাকি এখানে সবই ঠিক আছে। এখন ইনস্ট্রাকশন দেওয়া আছে সিট বেল্টের বিষয়ে, তাই শুনছি মনে মনে। Tampering with life jackets under normal circumstances is strictly prohibited and is a punishable act. Thank you. देवी और सज्जनों, हम आप सभी को सूचित करना चाहते हैं कि तमाम विषय So guys, এখন ফ্লাই হবে। bells. Ensure that your cabin bag the overhead So guys, we are or ready to under the land. seat in front of you. Window shades are open. Seat backs are upright. इस समय से पहले पहुंच गए हैं। बाहर का तापमान 25 डिग्री सेल्सियस है। कुर्सी की पेटी के संकेत रहने पर बैठे रहें। अब आप मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं। কেমন হলো ট্রিপ? প্লেস দিচ্ছে হ্যালো, মানে ইয়ে রানওয়ে প্লেস দিচ্ছে রানওয়ে কে নামানোর জন্য অনেক কিছু চলে আসছে, বাস, ট্রাক সব। ও দেখো সিঁড়িটা, আর দেখো সানসেটটা এত সুন্দর লাগছে। গাইস, দেখতেই পাচ্ছিল ঢোকার সময়ও এত মেসি ছিল না ফ্লাইট, যেহেতু নামার সময় হয়ে আছে। এতটা মেসি কি বলবো, বাসও ফেল। সবাই নামার জন্য খুব এক্সাইটেড, অ্যান্ড মি টু। Are you fine, Mama? Fine. সো গাইস, আমাদের তিনজনের স্কাই ট্রাভেল ভালোই লেগেছে। আকাশা এয়ারলাইন্সও ভালো, এনজয় করেছি তিনজনে খুবই। সো ফ্রেন্ডস, দেখো কি সুন্দর আর্কিটেক্ট করা। আমার আর্কিটেক্ট গুয়াহাটির মিন্স আসাম নর্থ ইস্টের আর্কিটেকচারগুলো খুব দারুণ লাগে। গাইস দেখো, এখানে হরিণ বানিয়ে রেখেছিল। ডিয়ার, দেন বার্ডস, ফ্লাওয়ার্স, গ্রাস, আমার এসব দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, আমাদের ট্রিপটাও ভালো গেছে, এরও ভালোই আসলাম। ফ্রেন্ডস, আজকের মতো আমার ব্লগটা এইটুকুই। আমার ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ। বাই বাই।